কানাডার টরেন্টোর বাংলাদেশ অধ্যুষিত এলাকা ডেন্টোনিয়া পার্কে কয়েক হাজার মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত হলো সম্মিলিত বাংলা মেলার। কানাডা থেকে ইকবাল কবির জানান, বেলা 11টা থেকে অনুষ্ঠান শুরু হলে চলে রাত 11টা পর্যন্ত। বৃষ্টিসিক্ত মাঠেও নেচে গিয়ে উদযাপন করেন তারা। দর্শকরা উপভোগ করেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী শুভ্রদেব এবং দিনাত জাহান মুন্নির গান। এছাড়া স্থানীয় শিল্পীদের মাঝে সঙ্গীতে পরিবেশন করেন মুক্তা সরোয়ার, রিয়াত মাহমুদ, নাহিদ নাসরিন, তাসনুভা বসার, রুবেল ইউসুফ ও মহুয়া পাইল। নৃত্যে ছিলেন সুকন্যা নৃত্যাঙ্গন, তাপস নৃত্য গ্রুপ এবং বাংলাদেশ শিল্পী সংসদ।